আজকে আমি বানাবো বেলের শরবত। তো বেলটাকে গোটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ফাটিয়ে নিয়েছি। নিয়ে আমি অল্প একটু জলের মধ্যে বেলের শাঁসগুলো ভিজিয়ে রাখছি। এই গরমের দিনে বেলের শরবত তো আমরা সবাই খাই। তো আজকে ভাবলাম একটু বেলের আইসক্রিম বানিয়ে খাই, সবাইকে খাওয়াই। তো তার জন্য আমি বেলটাকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, নারকেলটা ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। তো নারকেল কোড়া হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি, যারা যতটা মিষ্টি পছন্দ করে। দিয়ে দিয়েছি নারকেল কোড়া। এবার দেবো একটু দুধ। দুধটা আমি আগের থেকেই গরম করে রেখেছিলাম। গরম করে ঠান্ডা করে তারপরে আমি দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব, যাতে চিনিটা ওর সঙ্গে মিশে যায়। দুধ, চিনি আর নারকেল কোড়া দিয়ে ভালো করে একসঙ্গে ঘেটে নেব। যতক্ষণ না মেশে ততক্ষণ আমি ঘাঁটতে থাকবো। আমি দুধটা কেন দিলাম, অনেক সময় বেলের একটা গন্ধ থেকে যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। তো এইগুলোর মধ্যে এই যে আমি এইভাবে দিয়ে দিয়ে আটকে রাখবো। তো ভালো করে ঘেটে নিয়েছি, আমার মিষ্টি হয়ে গেছে। তো আর একবার ঘেটে নেব। কালারটাও বেশ হালকা হালকা বেলের কালার আছে। এবার আমি চামচের মধ্যে করে নিয়ে প্রত্যেকটা কাপের মধ্যে ঢেলে দেব। তোমরা যদি কেউ বেলের আইসক্রিম খেতে চাও তো এইভাবে বানিয়ে খেতে পারো, খারাপ লাগে না। গরমের দিনে বেশ ভালোই লাগে। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম। প্রত্যেকটার মধ্যে আমি এইভাবে দেব। এমনি করে প্রত্যেকটার মধ্যে দিয়ে আমি ঢাকনাগুলো বন্ধ করে দেব। যাতে বাইরে না পড়ে যায়, ওই জন্য আমি আস্তে আস্তেই ঢালছি। এবার আমি ঢাকনাগুলো দিয়ে প্রত্যেকটা আটকে দেব। এগুলো আটকে দিয়ে আমি ফ্রিজে রাখবো। তো আমার একটু বেশিও আছে, তো বেশিগুলো আমি এই যে কফির কাপে কাঠি দিয়ে দিয়েছি, ওর মধ্যে বসিয়ে দিয়েছি, বসিয়ে একটা থালার মধ্যে করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। বাট তোমাদের দেখাতে পারিনি সেটা, পরের দিনকে আমি এটা বার করছি। তো হয়ে গেছে, জমে গেছে, দেখো শক্ত হয়ে গেছে। একটু জলের মধ্যে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি ওটা। থালাটার মধ্যে জল নিয়েছি, এবার দেখো উঠে গেছে। কি সুন্দর হয়েছে না? আইসক্রিম, বেলের আইসক্রিম। তো তোমরাও এমনি করে বানিয়ে খেতে পারো। আর যদি ভালো লাগে আমার এই আইসক্রিম বানানোর ভিডিওটা, একটা লাইক করে দিও। আর তোমরা যদি নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক কটা এইভাবে জমে গেছে। তো প্রত্যেক কটা আমি তুলব না, যেহেতু আমার এখন খাওয়ার লোক নেই।